সো আমি আমার বোনকে একটা ডেয়ার দিব। আমার হাতে একটা মরিচা আছে অনেক বড়, লুক এট দিস, আমার চেহারার সমান। ওকে এটা দিব খাবার জন্য, একটু খাওয়া আছে অলরেডি। এরই গো মিলি, খাইলে 100 টাকা দিব। 100 টাকা দিয়ে আমি খাবো প্লিজ খাও। $100 স্টপ। মিলি 100 টাকা দিয়ে মরিচ খাচ্ছিস এটা টেস্টি রিয়েলি? লাইক রিয়েলি? Can't have